হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল ওয়াইটি বেঙ্গল। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলবো যে কিভাবে যদি আপনাদের কাশি হয়ে থাকে, সর্দির প্রবলেম, তাহলে কোন কোন খাবার আপনাদের খাওয়া উচিত না এবং কোন কোন খাবার খাওয়া উচিত। তো এই ঠান্ডার মরশুমে অনেকেরই তো কাশি হয়ে থাকে। তো ভিডিও শুরু করার প্রথমে যদি আপনি এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, আর সাইডে যে বেল আইকনের অপশনটি রয়েছে ওটিও প্রেস করুন। যদি আপনি বেল আইকন প্রেস না করেন তাহলে সাবস্ক্রাইব করা এবং না করার সমান হবে। সাবস্ক্রাইব করলে এটিও হবে, এই উপকারটি হবে, যখনই আমি ভিডিও আপলোড করব তখনই আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তো এই ঠান্ডার মরশুমে অনেকেরই কাশি, সর্দি কাশি লেগে থাকে। এই সর্দি কাশিতে অনেকেরই রাতে ঘুমের বিঘ্ন ঘটাচ্ছে শুকনো কাশি। এক্ষেত্রে ডাক্তার অবশ্যই আপনি দেখাবেন। যদি আপনার সর্দি কাশি বেশি হয় তাহলে অবশ্যই আপনারা ডাক্তার দেখাবেন। তবে কাশির কারণ যদি শীত লাগা বা দূষণ হয় তাহলে শুধু সিরাপ কাজ করবে না। অনেক বিজ্ঞানীরা বলেছে কাশি হলে কিছু খাবার নিয়ন্ত্রণ করতে হবে। প্রক্রিয়াজাত খাবার কাশি চলাকালীন একেবারে ঠিক নয়, এতে কাশি বাড়বে। যেমন আপনারা কোন কোন খাবার আপনাদের খাওয়া উচিত নয়। এক্ষেত্রে রয়েছে, আপনার যদি কাশি হয় তাহলে ব্রেড খাবেন না, পাস্তা চলবে না, বেকড চিপস খাবেন না। এসব সম্পূর্ণ বদলে আপনাদেরকে খেতে হবে শাকসবজি বা পুষ্টিকর খাবারে মন দিতে হবে। বিশেষ করে ভিটামিন সি যে খাবারে রয়েছে, ভিটামিন সি জাতীয় খাবার আপনাকে খেতে হবে। কাশি হলে গলা শুকনো একেবারেই রাখা ঠিক নয়। চিকিৎসকরা বলেছেন তরল খাবার যেমন স্যুপ খেতে পারেন। কাশি হলে অনেকেই বলেন গরম দুধ খেতে, গলা আরাম হয় ঠিকই, কিন্তু একই সঙ্গে দুধ ফুসফুস ও গলার মিউকাস প্রোডাকশন বাড়িয়ে দেয়। কাশি হলে তাই দুধ এড়িয়ে চলাই অনেকটা ভালো। এরপর রয়েছে টক জাতীয় খাবার। সাইট্রিক অ্যাসিড রয়েছে টক জাতীয় খাবারে। কাশি হলে এসব খাবার নিষেধ করছেন ডাক্তাররা, চিকিৎসকরা। সাইট্রিক অ্যাসিড গলার সংক্রমণ ঘটায় ও কফ বাড়িয়ে দেয়। তো সবসময় এটা কথা মনে রাখবেন, আপনাদের যখনই সর্দি কাশি হবে শীতের মরশুমে তখনই আপনাকে এড়িয়ে চলতে হবে ব্রেড, পাস্তা, বেকড খাবার, চিপস, এগুলো সবই বদলে দিতে হবে আপনাকে। শীতে যখনই কাশি হবে এসব খাবার একদম বদলে দিবেন। এসব বদলে আপনাকে খেতে হবে শাকসবজি বা যে কোনো পুষ্টিকর খাবারে মন দিতে হবে। বিশেষ করে ভিটামিন সি জাতীয় যেসব খাবার রয়েছে ওসব খাবার বেশি করে খাবেন। আর পারলে গরম স্যুপ খাবেন। আর কাশি হলে গরম দুধ খাবেন না, কারণ এতে আপনার অসুবিধা হতে পারে। এরপর টক জাতীয় খাবারও খাবেন না। তো যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন। আর যদি আপনার এই পুরো প্রসেসটা যদি আপনার একটু অসুবিধা হয় বুঝতে, তাহলে নিচে কমেন্ট করবেন, আমি নিশ্চয়ই আপনার জবাব দেব। আর এই ভিডিওটিকে আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করুন, ওনারাও যাতে বুঝতে পারেন যে ঠান্ডার মরশুমে কোন কোন খাবার খাওয়া উচিত। তো বন্ধুরা, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, আর দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকুন।